ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আবার আপনাদের মধ্যে নতুন একটি মোবাইল রিলেটেড টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুব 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 স্পেশাল। তো তাই পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করলো, স্কিপ করবেন না। তো স্কিপ করলে বন্ধুরা শিখতে পারবেন না। তো বন্ধুরা, আজকে এতক্ষণ থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে ভিডিওটি কিসের উপর তৈরি করা হচ্ছে, তৈরি করা হবে। তো বন্ধুরা, বলে রেখে আজকে আমি শিখাবো বন্ধুরা কীভাবে নিজের নাম দিয়ে কীভাবে রিংটোন তৈরি করতে হয়। তো বন্ধুরা, আসলে সত্যি অবাক লাগছে, তাই না? অবাক লাগারই কথা, কারণ নিজের নাম দিয়ে রিংটোন আবার কেমন কথা। তো বন্ধুরা, আজকে আমি এটা শিখাবো। একটি কথা বলে রাখি বন্ধুরা, যারা এখন বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি সেভ করে দিন। তো এর ফলে হবে কি বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার প্রথমে আপনাদের কাছে ভিডিও নোটিফিকেশনটি চলে যাবে। তো বন্ধুরা, আমার কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের প্রথমে চলে যেতে হবে গুগলে। তো গুগলে গিয়ে সার্চ করতে হবে, সার্চ অপশনে গিয়ে তো বন্ধুরা, গুগলে এখানে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে এফ সরি FDMR রিংটন। তো বন্ধুরা, রিংটন তো লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে বন্ধুরা। তো একটু স্ক্রল ডাউন করবেন, একটু স্ক্রল ডাউন করে দেখতে পারবেন বন্ধুরা। একটু নিচে আসবেন, দেখুন। এই তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে FDMR নেম রিংটোন মেকার। তো এইটাতে টাচ করে দিতে হবে। তো এইটার উপর টাচ করে দেওয়ার পর দেখুন বন্ধুরা, তো বন্ধুরা দেখুন, এইটাতে টাচ করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আমার নাম, তো বন্ধুরা এখন দেখুন এখানে অনেকগুলো গানের দেওয়া আছে, এডিট করার অপশন দেওয়া আছে। তো বন্ধুরা, আমি প্রথমটাতে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, নেম রিংটোন, এই সবুজ এখানে টাচ করতে হবে। তো নেম রিংটোনের উপর টাচ করতে হবে। তো বন্ধুরা দেখুন, টাচ করে দেওয়ার পর আপনি এখন কিসের উপর গান নিতে চান, মানে কিসের উপর রিংটোন নিতে চান। ইংলিশে নিতে চান, ইংলিশে বলবে, যেমন প্লিজ পিক আপ দি ফোন, বা এরকম বিভিন্ন কথা বলবে। তো ইংলিশে ফোনটা নিতে চান নাকি বাংলায় নিতে চান। তো বন্ধুরা, আমি যদি ইংলিশে নাকি কোন কোন ভাষায় নিতে চান, আপনারা যে এখানে দেখেন, এখানে টাচ করে দিবেন। তো এখানে টাচ করে দেওয়ার পর তো বন্ধুরা দেখুন, এখানে অনেকগুলো ভাষা আছে। তো ইংলিশ, হিন্দি, বেঙ্গলি, গুজরাটি, কানাডা, তারপরে হচ্ছে এগুলো বন্ধুরা তামিল, তেলুগু, এগুলো অনেক ভাষা আছে। তো তো আপনি চাইলে বাংলাটিও সিলেক্ট করতে পারেন, কিংবা ইংলিশে করতে চাইলে ইংলিশেও সিলেক্ট করতে পারেন। তো বন্ধুরা, আমি আপাতত ইংলিশটাই দিয়ে দেখালাম। তো আপনারা চাইলে বাংলাও করতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি ইংলিশে দিলাম। তো ইংলিশে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে ইওর নেম, আর এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম 25 ক্যারেক্টার্স। তো মানে এখানে মানে ম্যাক্সিমাম মানে 25টি ক্যারেক্টারের ভিতর লিখতে হবে। তো বন্ধুরা দেখুন, আমার নাম 25টি ক্যারেক্টারের ভিতর থাকতে হবে। 25টি ক্যারেক্টারের বেশি গেলে অ্যাকসেপ্ট করবে না। তো বন্ধুরা দেখুন, আমার নাম লিখলাম। তো লেখার পর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আবার এখানে টাচ করতে হবে। টাচ করার পর দেখুন, এখানে এখানে দেওয়া আছে কি, প্লিজ পিক আপ দি ফোন, সামন ইজ কলিং ইউ, ইউ হ্যাভ এ কল, ইউর ফোন ইজ রিঙ্গিং। মানে আপনার নামটি বলার পর বলবে যে আপনি যদি এইটা উপরেরটা সিলেক্ট করে দেন, তাহলে তাহলে বলবে আহাদ আলী, প্লিজ পিক আপ দি ফোন। তো বন্ধুরা, আমি আপাতত একটা দিয়ে বুঝালাম। তো আপনারা চাইলে কোনটি করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এরপর তো আমাদের যে রিংটোনটি বাজার পর, তো বন্ধুরা ব্যাকগ্রাউন্ডে একটা আমরা গান সেট করতে পারবো। সেইটির জন্য যেটি করতে হবে বন্ধুরা, দেখুন এখানে দেখা আছে যে সিলেক্টেড ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো বন্ধুরা, এখানে আমাদের টাচ করতে হবে। তো এখানে টাচ করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পারবেন, একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এগুলো আছে, এগুলো হচ্ছে সেটের। তো এগুলো আমি দরকার নেই, তো এগুলো প্রয়োজন নেই। তো বন্ধুরা একটু স্ক্রল ডাউন করার পর দেখতে পাবেন প্লাস লেগে সমো রিংটোনস। তো এখানে টাচ করতে হবে। তো বন্ধুরা, সমো রিংটোনসে টাচ করলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেক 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 সুন্দর সুন্দর রিংটোন, মানে গানের রিংটোন দেওয়া আছে, হিন্দি, বাংলা, আরবিক বিভিন্ন দেওয়া আছে। তো বন্ধুরা, এখানে আপনি যত গান নিতে চান। তো বন্ধুরা দেখুন, এখানে আরও যদি সমর করা যায়, সমর করলে আরও অনেক চলে আসবে। আবার নিচে স্ক্রল ডাউন করে সমর করলে অনেক চলে আসবে। তো বন্ধুরা, আমি এখানে একটা গান বাজাবো, গান বেজে। তো বন্ধুরা, আপনারা
এগুলো গান কীভাবে চেক করে নেবেন যে কোন গানটি কীরকম, কোন গানটি রাখতে চান। তো এখানে আপনারা একটা টাচ করলে আপনাদের গানটি বেজে উঠবে। তো বন্ধুরা আমি একটু খালি শোনাবো, কারণ এখানে কপিরাইট ভিডিওটি কপিরাইট হওয়ার সম্ভাবনা আছে, সেই কারণে আমি বেশিক্ষণ বাজাবো না। তো বন্ধুরা দেখুন আমি এটাতে করে দিলাম, দেখলে পাচ্ছেন বন্ধুরা এখানে গান। তো আপনারা এরকম করে গান চেক করে নিতে পারবেন। চেক করে নেওয়ার পর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গানের সোজা যে প্লাস আইকনটি আছে, তো এখানে প্লাস আইকনটি টাচ করে দিতে হবে। তো বন্ধুরা দেখুন, তো গানটি সিলেক্ট করে নেওয়ার পর এখানে উপরে দেখতে পারবেন, এখানে উপরে দেখতে পারেন বন্ধুরা এখানে নেক্সট লেখা আছে। তো আমাকে নেক্সটে টাচ করে দিতে হবে। তো নেক্সটে টাচ করে দেওয়ার পর বন্ধুরা এখন দেখুন এখানে সরি। তো বন্ধুরা দেখুন তাহলে আমি এখন বুঝাচ্ছি। তো এখানে দেখতে পারবেন যে আমি ইংলিশে রিংটোন করতেছি, সেই কারণে আমি ইংলিশ সিলেক্ট করছি। এখানে হচ্ছে একটা গানের ব্যাকগ্রাউন্ড দিয়ে রাখছি আমার পছন্দ মতো। তো এখানে আমার নামটি দিয়ে রাখছি এবং এখানে আমি প্লিজ পিক আপ দি ফোন। দেখি এখন আমি কীভাবে এটা ক্রিয়েট করতে হয়। তো বন্ধুরা এখন দেখতে পারবেন যে এই পাশে এখানে দেখতে পাবেন সবুজ গ্রিনের ভিতর দেওয়া আছে কি ক্রিয়েট। তো আমাকে ক্রিয়েটে টাচ করে দিতে হবে বন্ধুরা দেখুন। তো ক্রিয়েটে টাচ করে দিলাম। দেখুন বন্ধুরা ক্রিয়েটে টাচ করে দেওয়ার পর আপনি চাইলে এখন গানটি শুনতে পারবেন। তো বন্ধুরা শুনতে পারলেন, আমার বেশিক্ষণ শুনলে আবার হয়তো কপিরাইট খাওয়ার সম্ভাবনা আছে ভিডিওটি। তো সেই কারণে বন্ধুরা দেখুন আমি গানটি আপনাদেরকে শোনানোর পর এখন বন্ধুরা এটি এখনও ডাউনলোড হয়নি। তো আমাদেরকে এই যে ডাউনলোড যে অপশনটি আছে, তো এখানে আমাকে টাচ করে দিতে হবে। তো বন্ধুরা দেখুন আমি ডাউনলোডে টাচ করে দিলাম। তো ডাউনলোডে টাচ করে দিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এখন আমি চলে যাব আমার ফাইল ম্যানেজারে, দেখি আমার রিংটোনটি হয়েছে কিনা, ডাউনলোড হয়েছে কিনা। তো আমি ফাইল ম্যানেজারে চলে গিয়ে দেখতে পারবেন, আমি এখন গানটি খুঁজবো। সরি। তো এখন আমি ডাউনলোডে এসে দেখব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি দুইবার আমার করা পড়ছে। তো আহাদ আলী এটি, তো এইটি আমি ইনস্টল। তো বন্ধুরা দেখাইলাম যে দেখতে পারলেন এখন কীভাবে ডাউনলোড করলাম। তো বন্ধুরা আপনারা কীভাবে এটি সেট করতে হয় সেটা তো আপনারা জানেন। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন, এবং খুব বেশি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।